হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল প্রীতম ভিডিওসে প্রীতম। তো আমি আবার চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। সেই তোমাদের কাছে একটা মেলায় ব্লগ ভিডিও শেয়ার করে, সেটা হচ্ছে বইমেলা আন্তর্জাতিক। তো এটা হচ্ছে কাশী বসলেন মাঠে, যেখানে দুর্গা উৎসব হয় সেখানকার পাখির মেলা বসেছে। তো আমি লাস্ট ডেটে গেছিলাম, তো আমি বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পর লাস্ট ডেটে যেহেতু গেছিলাম, তো তোমাদেরকে এখন আর বলতে পারবো না, তোমরা যাও সবাই। তো তারপর এবার আমি আস্তে আস্তে করে এক্সিট গেটে ঢুকছি। তো যদি পাখির মেলায় কী কী পাখি এসেছিলো যদি জানতে চাও, তাহলে আমার ফুল ভিডিওটা দেখো। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর নতুন চ্যানেলের যদি ভিউয়ার্স হয়ে থাকো, বন্ধু হয়ে থাকো আমার, তাহলে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। ঠিক আছে, আর বেশি কথা না বলবো না। এবার আমি এক্সিট গেট থেকে যেহেতু ঢুকছিলাম, মানে পেছন গেটটাও বলা যায়, এক্সিট গেট এটাই হচ্ছে এক্সিট গেট। আর আমি পেছন গেট থেকে ঢুকে এবার দেখছি লাইনটা কোথায়। তো লাইনটা দেখি স্কটিশ চার্চ থেকে পড়েছে। তো লাইনটা স্কটিশ চার্চ থেকে পড়ার পর এখান থেকে লাইনে দাঁড়িয়েলাম। লাইনে দাঁড়িয়ে প্রায় আধ ঘন্টা পরও দেখি হচ্ছে না। তাও আধ ঘন্টা এখানেই মুখটার সামনে এসে দাঁড়ালাম। তো দেখি আমার পেছনে দেখি এখন অনেক ভিড় হয়ে গেছে। তো তারপর 45 মিনিটের মতো লাইনে দাঁড়ানোর পর অবশেষে আসলাম। তো তারপর এখানে এসে দেখি কে একজন এসেছে, তো নামটা আমি ভুলে গেছি। তো যাই হোক, যদি এনার নাম যদি জানা থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার পেছনে লাইনটা দেখো, সেই কত দূর পর্যন্ত। তো এই যে ইনি এসেছিলেন আর একজন এসেছিলেন, এই যে আর একজন ইনি। তো এর নামটা আমি ভুলে গেছি। তো তারপর আস্তে আস্তে করে পাখির মেলায় ঢুকলাম। পাখির মেলায় ঢুকেই গেছি, মানে যেখানে পাখির এটা বসেছে সেইখানটা আমরা ঢুকছি। তো ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে বলছে ফোন বন্ধ করো। তো আমি তো আর ফোন বন্ধ করব না। তো যাই হোক, তোমাদের আস্তে আস্তে করে পাখিদের কোনো ডিস্টার্ব না করে ভিডিওগুলো আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি। প্রথমেই বর্দি পাখি। তো যেহেতু বর্দি পাখির নিচে সব পাখির নিচে নামগুলো লেখা আছে, তো আর তোমাদের পাখির নামগুলো বলছি না। এবার আস্তে আস্তে করে তোমরা পাখি মেলাটাকে আস্তে আস্তে করে দেখতে থাকো, আর কী কী পাখি এসেছে সেটাও দেখো। আর তোমাদের আর যেটা পাখি ভালো লাগবে সেটা বলবে, যে আমাদের এই পাখিটা খুবই ভালো লেগেছে, ভাই এই পাখিটা খুবই ভালো লেগেছে। ঠিক আছে, আর তোমাদের প্রিয় পাখির নামও আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার প্রিয় পাখি হচ্ছে যে কি কিংফিশার, মানে মাছরাঙা পাখি। তো যাই হোক, মাছরাঙা পাখি সেরকম ওরকম আমার প্রিয় পাখি ছিল না। তাও আমার মোটামুটি শুধু মাছরাঙা পাখি না, আমার অনেক রকমই পাখি আছে যা আমার খুবই প্রিয়, মানে পাখি ভাল লাগে। তো যাই হোক, আর শোনো, তোমাদের যদি জানা থাকে এই মান্থে বা কোথাও মেলা বসেছে বা আমি জানি না, তোমরা সবাই কমেন্ট বক্সে জানিও। দাদা, আমরা যেতে পারছি না, তুমি একটু আমাদের একটু ওই মেলাটাকে ঘুরিয়ে দেখাও, অবশ্যই তোমাদের জন্য আমি যাব। ঠিক আছে, তো তোমরা কিন্তু অবশ্যই জানিও, কারণ আমি কাশী বসলেন লাস্ট ডেটে এসেছি বলে তো তোমাদেরকে আর বলতে পারছিলাম না যে তোমরা ঘুরে এসো মেলায়। তো যাই হোক, এইটা দেখো, ঢুকেই ম্যাকাওগুলো কি সুন্দর বসে রয়েছে, বড় বড়। তো এই লাইনে বড় বড় খাঁচায় সবই ম্যাকাও। খুবই ধাক্কাধুক্কি হচ্ছিল লাইনে, তাই জন্য ভিডিওটা একটু কেঁপে কেঁপে যাচ্ছে। এইটা দেখো কি সুন্দর পাখিটা, একবার এই খাঁচা একবার এই খাঁচায় হচ্ছে। এই দেখো, এটাও ম্যাকাও, একে সবার হাতে দিয়ে ফটো তুলতে দেয়। তো এবারে দিচ্ছিল না,
তো আমি তাই বাইরে থেকে নিজে একটু সেলফি মোডে ভিডিওটা করে তোমাদের দেখালাম। তো দিচ্ছিল বাট অনেক বেশি করে টাকা নিচ্ছিল। তো আমি বেশি টাকা দিয়ে ভিডিওটা আমি হাতে নিয়ে আর ফটো দেখিনি, কারণ আমার অনেক আগে আমি নিয়ে ফটোটা তুলেছিলাম। তো আমি ফোনটা চেঞ্জ হওয়ার জন্য তোমাদেরকে ফটোটা দেখাতে পারলাম না, কারণ আমি এই মেলাটায় অনেক আগে থেকেই আসি। দেখ কি সুন্দর গলাটাকে নাড়াচ্ছে। হাতটা দিলাম বাট হাতে বসিনি। এই খাঁচে যে ম্যাকাওটা আছে ওকেও বার করানো হয়। একেও দেখ কি সুন্দর দেখতে, ছোট ছোট পাখিগুলোকে। ও এদেরকে দেখো কি সুন্দর, এরা দুজন বন্ধু মিলে আরে এদেরকে দেখো কি সুন্দর। এগুলো হচ্ছে কাকাতুয়া। একে দেখো ওরা দুজন আর এই এক পাশে আমাদের সবাইকে দেখছে। এদেরকে দেখো, এরা একটু ছোট ছোট বাচ্চা। আর একে দেখো আমার সাথে ফটো তুলবে বলে নিজে কি সুন্দর চুপচাপ করে আমার সাথে আমার ভিডিও দেখেই যাচ্ছে। পাশে কিন্তু একটু ফটো তুলে গেল, তারপর দেখো আমি ফটো তুলবো বলে কি সুন্দর ঝুঁটিগুলোকে নাড়াচ্ছে। তারপরে এই পাশে অনেক পাখি আছে। তারপর আমি বেরিয়ে গেলাম। এইটুকুনি ছিল আমার ব্লগ ভিডিও, মিনি ব্লগ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। সাবস্ক্রাইব যদি নতুন ভিডিও থাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। টাটা, বাই বাই, থ্যাংকস ফর ওয়াচিং। অ্যাট লাস্ট আমি এখান থেকে একটু পপকর্ন আর একটু ড্রিঙ্কস মানে হেলথ ড্রিঙ্কস কিনলাম। সেটা স্প্রাইট, তা দারুণ খেতে লাগছিল।